গাইজ দেখেন, তো এই ভিডিওটা হচ্ছে দুইটা ছেলে গর্তের ভিতরে পড়ে গেছে। তো একটাকে টাকা দিয়ে তুলছে, একটাতে বই দিয়ে। তো এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে। তো যে ছেলেটার টাকা আছে সে টাকা দিয়ে পার হয়ে গেল, এবং যে ছেলেটার টাকা নেই সে বুদ্ধি খাটিয়ে এখানে একটা কাঠের ব্রিজ বানিয়ে চলে গেল। তো তারপরে সেই বড়লোক ছেলেটা টাকা দিয়ে নৌকা চালাতে চাইলো নদী পার হওয়ার জন্য, কিন্তু পারলো না। কিন্তু এইটা যে গরিব ছেলেটা ছিল সেটা হচ্ছে পড়ে সে নৌকা খুব সহজে পার হয়ে গেল। কিন্তু দূরে গিয়ে কি হলো দেখেন। তো ও এখানে দেখে কি, সেই একটা বড় জাহাজ, এবং জাহাজের উপরে ছিল সেই ছেলেটা যার অনেক টাকা ছিল। তো এটা